জ্বরের আগে হইল মাথা ব্যথা, ঝগড়ার আগে হইল তেরা তেরা কথা। মানে দুনিয়ার মধ্যে আপনি তারে গালি দিবেন, এইটাও তার কাছে ভালো। মানে এমন মানুষ, এমন কোন শিল্পী আমি পাইছি না তার মতন। অন্তত 300-400 শিল্পীর সাথে আমি আরো বেশি হইব, মানে যদি একজন করে গণি অন্তত 4 থেকে 500 শিল্পীর সাথে আমি গান গাইছি। আমার গানের বয়স প্রায় আপনার 20 বছর, মানে রানিং গান করি। এর আগে তো শিখতাছি গাইতেছি এরকম, কিন্তু রানিং বাইরে নিয়ে গান করি প্রায় 18 বা 20 বছর এরকম। ইয়ার ভিতরে যতগুলো শিল্পী পাইছি, মানে এর মতো হায়াবে হায়াবে। হ্যাঁ কইতেছে, কয় মাস্টার কইতেছে বিচার করতো, মাস্টার কইতেছে কিরে হাবলু তুই নাকি সবাইরে তুই করে কস। স্যার আমি যে সবাইরে তুই করে কই, স্যার তোরে কইছে কেটা? শোনেন, শাস্ত্র কথা এটা আপনার লগে আমার গেছে না। সংসার শব্দের অর্থ আপনি বুঝেন? সংসার কাহাকে বলে এইটার ডিকশনারি আপনি পড়ছেন? যদি পড়তেন তাইলে এই হাজার হাজার মানুষ নিয়ে সংসার বানাইতেন না। সংসার হইল স্ত্রী, সন্তান, পিতা মাতা, ভাই বোন মিলায়া যে ঘর, এটাকে একটা সংসার বলে। আপনি খালি গান গায়ে যাবেন, অন্য কোন কাটা করবো? ভাত রান্না আছে, কাপড় ধোয়া আছে, বাচ্চা কাচ্চা দেখাশোনা আছে, কত কাম। সংসারের সংজ্ঞা যেটা বলেন, এক জায়গার কাম যায় আরেক জায়গায় কইলেন না। আমি শাস্ত্র দিয়া বিলা করতে চাই না, বা শাস্ত্র দিয়ে নিজের বড় করতে চাই না। এখন ঠান্ডা মানুষ, আমি এখন হইলো ঠান্ডা মানুষ। আমি ঝগড়া জাতি এখন আর পছন্দ করি না। গান গামো, যদি একটা শাস্ত্র কই 2 মিনিটে আমি এক গান গাইলাম। আপনাদের এই অঞ্চলের তথা সারা বাংলার সবচেয়ে বড় একটি সম্পদ আমাদের বাউল জগতে, সুফি জগতে, তিনার নাম হলো মনমোহন দত্ত। ঠিক নেই? যার গান আমার উস্তাদ নাম নেওয়ার সময় ভক্তি রাখতেন নামে। আমি তিনার লেখা একটি গান করি, একটি মহরমের গান গাইব এবং বিচ্ছেদ গান গেয়ে তারপরে বলবো। যত মহরমের মাস চলে, মহরমের চাঁদ উঠে গেছে, আমার পলিশর, আমাদের পলিশর কাজ, আবার আমার কই এখন বিপদে পড়ি। হ্যাঁ, আমার এটাও দিয়েন না, মানে হের কথা হইলে গালি দিব, এটাও দিবেন দিয়া মানে একটা বেড়া সেরা লাগাইবেন। তো বিপদে তো পড়ছে না কোনোদিন। বিপদে যদি পড়তো তাইলে এই কথা কয় না। হ্যাঁ, গান গামো, যাই কয়টিয়া ভাই এগুলা নিয়ে বাড়িতে যাবো, ঠিকঠাক মতো ঘুমামো, শরীর সুস্থ রাখার জন্য যে ওষুধপাতি খাওয়া লাগে খামো, যে খাবার খাওয়া লাগে খামো। ওই ফেসবুক লাগাইয়া ডিপ্রেশন, মানুষের কটু কথা, মানুষের খারাপ মন্তব্য, মামলা মোকদ্দমা যে কি জিনিস, যদি খায় একদিন তাইলে বুঝবো যে এই বালিশের সিফাত পড়ছে, হ্যাঁ জানে এটা কি জিনিস। যেই দিন বিয়া সেই দিনই রারি, যেই দিন বিয়া সেই দিন রারি, দুঃখে অন্তর যাই জলিয়া রে, হাই রে সকিনা বিবি বিবি, নিদান কালে হইল রে, হায় রে হায়, হায় রে সকিনা বিবি বিবি। কাশে বলে হোসেনের ধারে যাইয়া বিদায়
বিদায় করো কাকাজি আমি রনে যাই চলিয়া। হোসেন বলে কেমন করে দিব বিদায় আমি তোমারে যাই কইয়া ছুট একটি মাত্র ছেলে গো তুমি মদিনা জুড়িয়া। তোমার বাবা একদিন আমার হাতে গো তোমারে দিছিল সপিয়া রে, হায়রে সকিনা বিবির বিয়া। বলে তোমার বাবা একদিন মৃত্যুর গো সময় একটা কথা গেছিল কইয়া, তুমি যদি করতা ও কাশেম আমার সকিনার বিয়া রে, হায়রে সকিনা বিবির বিয়া। কাশেম বলে কেমন করে হবে বিয়া টাকা গোসল না করাইয়া, নাই রে মেহেন্দি নাই রে পানি সারা কারবালা জুলিয়া। কত দুধের শিশু মারা গেল গো কাকা পানির লাগিয়া রে, হায়রে সকিনা বিবির বিয়া। হাসান বলে তোমার মার কাছে বিদায় গো লইয়া রনে যাও চলিয়া, এমনি কাশেম হাসান বানুর কাছে গেল রে দৌড়াইয়া। বলে তোমার মার কাছে বিদায় গো লইয়া রনে যাও চলিয়া, এমনি কাশেম হাসান বানুর কাছে গেল রে দৌড়াইয়া। বলে বিদায় করো মা জননী আমায় দাও বিদায় করিয়া, আল্লাহ যদি নাহি আনে যুদ্ধ থেকে ফিরাইয়া মাগো মাফ করিয়া দিও তোদের দাবি মাগো দিও মাফ করিয়া রে, হায়রে সকিনা বিবির বিয়া, হায়রে সকিনা বিবির বিয়া। হাসান গান বলে তোমার বাবা একদিন মৃত্যুর গো সময় একটা কবজ গেছিল দিয়া, বলছিল তুমি যেই দিন বিপদে পড়বা গো দেখতা কবজ খুলিয়া রে, হায়রে সকিনা বিবির বিয়া। এমনি প্রাণের কাশেম গো কবজখানা হাতে লইয়া দেখে কবজের ভিতরেও লিখা আছে গো কাশেম করো সকিনা রে বিয়া রে, হায়রে সকিনা বিবির বিয়া। এমন নিদান গো কালে দিল বিবাহ পড়াইয়া, নাই রে মেহেন্দি নাই রে পানি সারা কারবালা জুড়িয়া। এমন নিদান গো কালে বিবাহ পড়াইয়া, নাই রে মেহেন্দি নাই রে পানি সারা কারবালা জুড়িয়া। তোদের শিশু আলী আজগর পানির লাগিয়া সেদিন হুসেনের জিব্বাটা খাইছি ভাবে
চুষিয়া চুষিয়া রে হাইরে সকিনা বিবির বিয়া এমন নিদান গো বিবাহ পড়াইয়া হাসান বানু বলে আমার একটা আবদার গো বাবা হবে গেছে রইয়া তোমরা দুইজনকে দেখতাম আমি গো আমার সামনে বসাইয়া রে হাইরে সকিনা বিবির বিয়া কাশেম বলে বিদায় করো প্রাণের বিবি আমায় তাও বিদায় করিয়া আল্লাহ যদি আনে যুদ্ধে জয়লাভ করাইয়া সকিনা তোমার আমার হইব মিলন রে সকিনা আনন্দে মাতিয়া রে হাইরে সকিনা বিবির বিয়া এই গান কোনো সাধারণ গান না। আমরা যে কথার গানগুলো গাই সর্বশ্রেষ্ঠ কথার মধ্যে এই গানের কথাগুলো সর্বশ্রেষ্ঠ কথার একটা অংশ। আমার নবীর বংশ শহীদ হতে যাচ্ছে, শেষ বাতি কারবালার ময়দানে ফুরাত নদীর তীরে পানির জন্য যায় কাশেম। নবীজির নাতিনের ঘরে পুতি যাহাকে বলি আমরা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, নবীর বংশ, কলিজার টুকরা ছিলেন ইমাম হাসান এবং ইমাম হুসাইন। কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি দিলেন। কি চিঠি দিলেন? যে আমরা তোমার কাছে আনুগত্য স্বীকার করব, আমরা কলেমা পড়ে মুসলমান হব, তুমি আসো। এজিদ এখানে ষড়যন্ত্র ছিল। তার ভাইকে পাঠাইলেন, গিয়া দেখলো যে অবস্থা ভালো। যখন চিঠি পাঠাইলেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুমি আসো, এখানে কোনো সমস্যা নাই, চিঠি পাঠানোর পরে সাথে সাথে তাকে বন্দী করে ফেললেন। ষড়যন্ত্র। পুনরায় যে চিঠি লিখবে যে তুমি আইসো না কারবালার প্রান্তরে, এজিদের চক্রান্ত এটা, ওই চিঠিটা সে লিখতে পারে। আমি গানটা করি, আপনারা সবাই মনোযোগ দিচ্ছেন। আমি আমার যন্ত্রিকদেরকেও বলুন যে মনোযোগ সহকারে গানগুলো, কারণ সব গান সারা রাত্র টাকার জন্য শুধু গান বাজাই না। নবীর বংশ শহীদ হইব এই জায়গায় যার হৃদয় কাঁধে না, সে তো নবীর উম্মত না বাবা। দুনিয়ার কোনো এমপি, মন্ত্রী, চেয়ারম্যান কেউ আপনাকে জান্নাতে নিতে পারবে না যদি নবীর আহলে বায়াত বিশ্বাস করে তাদের জন্য যদি আপনার প্রাণ না খাতে। দেখেন, যেই দিন বিয়া সেই দিন চলে যাচ্ছে, কিন্তু বিয়াটা করে নাই কাশেম। বাবার ওসিয়ত ছিল তুমি সকিনারে বিয়া করবা। কারবালার ময়দানে কোনো পানি নাই, আলিয়াসগর দুধের শিশু পানির পিপাসায় ছটপট ছটপট। অবা আপনার সন্তানটা যদি, কোলের শিশু যদি পানির পিপাসায় মারা যাইতে থাকে, কতটুকু কষ্টে আপনি করবেন। কিন্তু তিনি যদি ইচ্ছা করতেন
ফুরাত নদীর পানি তার ঘরে চলে যাইত, ফুরাত নদীর পানি তার ঘরে যাইত, সে তো নবীর বংশধর। কিন্তু এই পানিও এখানেও ইতিহাস আছে। আমি গানটা আগে শেষের দিকে যাই। সকিনার দিকে ছাইয়া গো কাশি খোঁজায় ফাটিয়া কেমন করে নতুন বিবির কাছে বিদায় লইয়া আমি যুদ্ধে যাই চলিয়া। সকিনায় বলে কেমন করে দিব বিদায়ের স্বামী আপনারে যাই কইয়া, এই মাত্র হইল আমরা দুইজনে হইয়া গেল বিয়ায়। আমি যেই দিন বিয়া সেই দিন কেমনে দিব আপনায় যুদ্ধেতে পাঠাইয়া রে, হাইরে সকিনা বিবি। সকিনার কাছে বিদায় গল রনে যায় সল, সকিনার কাছে বিদায় গল রনে যায় চলি। যাইতে যাইতে সাদা ঘোড়ার পিষ্টে গেল কাশেম শুয়ার, দৌড়াইতে দৌড়াইতে গো ঘোড়া গেল ফুরাত নদীর পারে, পানির দিক শত্রুর দিকে খেয়াল ছিল না পানির দিকে। কাশেম বলে নবীর বংশ ধ্বংস হইল এই পানির লাগিয়া, পানির আজকে পানি পান কর ওনা গো যুদ্ধে জয়লাভ না করিয়া রে, হাইরে সকিনা বিবির বিয়া। পানির সত্য দিকে খেয়াল ছিল না তাহার, পানির দিকে চাইয়া এমনি সময় চতুর্দিক থেকে কাফেরেরা তারে ফেলিল ঘিরিয়া। চতুর্দিক থেকে তীরের গোয়া যাইতেছে করিয়া, এমন সময় একটি তীর গেল কাশেমের শরীরে, পিছন থেকে তীরের আঘাত গেল কাশেমের মুখে লাগিয়ে, কলিজা সিরিয়া আর হইয়া গেল কাশেম গেল মাটিতে পড়িয়া রে, হাইরে সকিনা বিবির বিয়া। তীরের আঘাতে কাইয়া গো কাশেম গেল জমিনে ঢলিয়া, কাশেমের ঘোড়াটা চালাক ছিল আসিল দৌড়াইয়া, কোন রকম প্রাণের গো কাশেম ঘোড়ায় গেল শুয়ার হইয়া। দৌড়াইতে দৌড়াইতে ঘোড়া গেল পক্ষে চলিয়া, ঘোড়ার পায়ের শব্দ শুনে সকিনায় আনন্দে গেল আত্মহারা হইয়া, ঘোড়ার পায়ের শব্দ শুনে সকিনায় আনন্দে গেল আত্মহারা হইয়া। বলে স্বামী বুদয় আসতে যুদ্ধে গো আবার জয়লাভ করিয়া রে, হাইরে সকিনা বিবির বিয়া।
বিয়া। সকিনায় দেখে স্বামী আমার যুদ্ধে গেছিল সাদা ঘোড়া লইয়া, আজকে ঘোড়া লাল হইল কিসের লাগিয়া। হায় হায় স্বামী আমার আজকে উদয় গো, হায় রে তীরের আঘাতি খাইয়া রে, হায় রে সকিনা বিবির বি। প্রাণে কাশের গেল সকিনার কোলেতে ঢলিয়া, বলে দেন মোহরের দাবি বিবি গো, দিও মাপ করিয়া। হায় রে সকিনা বিবির বি। সময় আল্লাহ বলে জিব্রাইলকে ডাকিয়া, সকিনার কানে একটা সংবাদ দাও না যে পৌঁছাইয়া। বলো কাফেরেরা আসছে সকিনারে, তারা নিতে গো ধরিয়া রে, হায় রে সকিনা বিবির বি। সকিনায় বলে যেই দিন বিয়া সেই দিন রাজি, আল্লাহ দিয়াছে বানাইয়া, এই জীবন আর রাখবো আমি কিসের লাগি। যেই দিন বিয়া সেই দিন গোদারি, আল্লাহ দিয়াছে বানাইয়া, এই জীবন আর রাখবো আমি কিসের লাগি। হোসেনের পায়ে চূড়া গো কানা, হাতে লইয়া, নিজের হাতে নিজের মুখে গো ছুরি দিয়াছে দাবাইয়া রে, হায় রে সকিনা বিবির বিয়া। কমলে কমল মিশেছে বলে আবেদিনিয়া, কলির যুগে জন্ম লইলাম কিসের লাগিয়া। কমলে কমল মিশেছে বলে বাউলা বেদিনিয়া, কলির যুগে জন্ম লইলাম কিসের লাগিয়া। নবীর বংশ ধ্বংস হইল গো ভবে পানির লাগিয়া রে, হায় রে সকিনা বিবির বি। সেই দিন বিয়া সেই দিন রাজি গো, আল্লাহ দিয়াছে বানাইয়া রে, হায় রে সকিনা বিবির বি। হায় রে সকিনা বিবির বি, হায় রে সকিনা বিবির বি।